হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার কাছে অনেক দিন আগে অনেকজন রিকোয়েস্ট করেছেন যে স্পাইসি খাবার খেয়ে হেঁচকি তুলতে হবে। তো আমার যদি হেঁচকি না আসে আমি কিছু করতে পারবো না। তো আমি তার জন্য স্পাইসি তরকারিও নিয়েছি আর লঙ্কাও নিয়েছি। এটা খুব ঝাল কিন্তু। তো আমি তাহলে রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি। তো আমি তাহলে খাওয়া শুরু করছি। এটা কিন্তু খুব ঝাল হয়েছে। উচ্ছে আলু ভাজা, ডাঁটা চচ্চড়ি আর স্যালাড আছে, চাটনি আছে। তো এইটা কিন্তু খুব ঝাল হয়েছে, তাও আমি একবার কাঁচা লঙ্কাটা খাচ্ছি। আমার কিন্তু কিছুই হচ্ছে না, মানে হেঁচকি আসছে না, ঝাল লাগছে ভীষণ। শুরু হয়ে গেছে। তোমাদের জন্য কত কষ্ট করতে হচ্ছে আমাকে। এদিকে এটা ঝাল, আবার এটা ঝাল। ও কি ঝাল বাবা। কিছুতেই কমছে না।
আর পাচ্ছি না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর তোমাদের রিকোয়েস্ট ভিডিওটা আমি রাখতে পেরেছি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও কেমন হয়েছে। আর আর কোনোদিন আমি এত লঙ্কা খাইনি, শুধু তোমাদের জন্য খেতে হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর পারলে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। ও আর টাটা। কত যে জল খেতে হবে তার কোনো ঠিক নেই।